তো আমি খুবই এক্সাইটেড যে অনেক দিন পর আবার একটা রাইডে বেরোচ্ছি। আর ভালোই বৃষ্টি নেমে গেছে, ঠান্ডাও লাগছে সেরকম। বাবারে পড়েছি আমরা মাইথন ড্যাম। তো ভিউটা দেখো, আর উপর সাইডে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড় উপরে। তো এখন আছে আমরা মাইথনে, আর এদিকে সব বোটিং করছি। বোটিং বোটিং বোটিং। তো সবাইকে গুড মর্নিং। তো অনেক দিন পর ভিডিও আসছে ঠিক আছে চ্যানেলে। তো আমি কিছুদিন খুবই বিজি ছিলাম, যার কারণে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো যাই হোক, আবার ভিডিও থেকে আবার স্টার্ট করলাম। তো চলো আজকে আমরা কোথায় যাব সেটা তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝেই গেছো। তো আজকে আমার সাথে কে কে যাচ্ছে সেটা দেখতে হলে তোমাদের ভিডিওর সাথে জুড়ে থাকো। আর চলো একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে মোটোব্লগিং সেটআপে। তো সবাইকে আবারও গুড মর্নিং। আর এখন ভোরের আলো ফুটে গেছে, আর আজকে তো আমি খুবই এক্সাইটেড যে অনেক দিন পর আবার একটা রাইডে বেরোচ্ছি। তো আর ভাল লাগছিল না কাজ থেকে বাড়ি। তো চলো এবার বেরোনো যাক তাড়াতাড়ি করে। আর বালির ওখানে দাঁড়িয়ে আছে আকাশদা, এখন আর দাঁড়াইনি, মানে দাঁড়াবে। এদিকে দেখো আমার গাড়িতে এখনো কোনো তেল নেই, তো গাড়িটা আগে ফিল আপ করাতে হবে, তারপর আমাদের এগোতে হবে, নয়তো এগোনো যাবে না। কি করে এগাবে, গাড়িতে তেল নেই তো। একে খাওয়াতে হবে। আমাদের ব্রেকফাস্ট হয়নি, কিন্তু গাড়ির ব্রেকফাস্ট হতে হবে, হয়তো গাড়ি যেতে পারবে না। ওই বাঁ সাইডেই আছে তোমার একটা পেট্রোল পাম্প। কেউয়া চলো ফিল আপ করে নেই। লোক কই লোক, ফুল ট্যাঙ্ক হবে ফুল ট্যাঙ্ক। হ্যাঁ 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 দাদা দিলি। তো গাড়িতে ফিল আপ করা ডান। 1014 টাকা, কত লিটার জানি হলো, 1014 টাকা হলো। আরে সকাল সকাল জ্যাম, মর্নিং টাইমে জ্যাম হলে না বিশাল অসুবিধা হয়, এটা আমার পোষায় না একদম। তো এখানে আকাশদা আর টাব্বুদি চলে এসছে, আর আমরাও বেরিয়ে পড়েছি। এবার আকাশদার গাড়িতে পেট্রোল নেই, তো সামনে কোথাও পেট্রোল পাম্প থাকলে গাড়িতে ফিল আপ করবে। দেখো হালকা হালকা কুয়াশা আছে, বাঁ সাইডটা পুরো দেখো, টোল প্লাজার ওদিকটায় দূরে দেখা যাচ্ছে, ক্যামেরাতে কতটা আসছে জানি না ঠিক। সামনে রাস্তার জ্যাম কাটিয়ে আমরা উঠে গেছি হাইওয়েতে, আর বাঁ সাইডে চলে যাচ্ছে NH6, আর আমরা যাবো NH2 দিয়ে, দিল্লি রোড দিয়ে। আর এই জায়গাটা দিয়ে লিন করার মজাই আলাদা, ও আলাদাই। এদিকে কর্নারিং করে কিন্তু মজা আছে, তোমরা কিন্তু কর্নারিং করলে দেখে করবে। অনেক দিন পর তো চলে এসেছি আমরা ডানকুনি এন্টার করে ফেলেছি। এবার ডানকুনি টোল প্লাজা দিকে মারাত্মক জ্যাম ছিল, তো ওদিকে আমি আর ক্যামেরা দিয়ে আর দেখাইনি, মানে এতটা জ্যাম, কারণ গাড়ি চালাবো না কথা বলবো, মানে এমন সিচুয়েশান, তোমরা বুঝতেই পারছো কীরকম জ্যাম ছিল তাহলে। আর এদিকে তো লরির জ্যাম, দেখো এই সাইডে এখনো কাজ হচ্ছে, আর এই সাইডের রাস্তা আপাতত তো পুরো আপডেট ঠিক আছে এইসব এই রাস্তায়।
তো এদিকে আমরা হোটেল নবান্নতে চলে এসেছি, আর এখানে আমার মানে ভয়েসটা জানি না কি হয়েছে, হট করে ভয়েস আসছিল না, তো এটা আমি ভয়েস ওভার দিয়ে চালালাম। তো তোমরা দেখো ভিডিওটা। আমরা ঢুকতে যাচ্ছি হোটেল নবান্নতে, দেখে নাও। কোন দিকে বসবে? বসলেই হলো। ব্রেকফাস্ট চলে এসছে, আর এদিকে আমি নিয়ে নিয়েছি দোসা, আর এদিকে দুজন ইডলি নিয়ে নিয়েছি। समझ रहे हो ना अंडा क्या कहना चाहता। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা করে নিই, তারপর বাকি রাইড কন্টিনিউ করছি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমরা এখন বেরিয়ে যাব। আর বেশি কোথাও আমরা আর দাঁড়াবো না, ওখানে গাড়িতে ফিল আপ করাবে ব্যাস, আর কোথাও দাঁড়াবো না, একবারে সিধা টানবো, তারপর দেখা যাক কতটা কোথায় গিয়ে দাঁড়াই। তো খুব বেশি দাঁড়াবো না, এটাই বলার ছিল। হচ্ছে আমাদের সেকেন্ড টোল প্লাজা, পালসিট টোল প্লাজা। এখন আছি পালসিটে, আর রাস্তা তো এখান থেকে খুবই দারুণ, মানে গাড়ি তোমার 80-90তে ট্রেনে মজা পেয়ে গেছি। 90 খুবই কমই উঠেছে তাও। ওই দিকটা দেখো পুরো কুয়াশা, পুরো কুয়াশা ভরে গেছে ওদিকে। এই দিকটা দেখো পুরো কুয়াশা, আলাদাই লাগছে, আলাদাই। আর ট্রেনেও সেই মজা পাচ্ছে, সিরিয়াসলি বলছি। ঘড়িতে বাজে 10টা 23, আর আমরা পৌঁছে গেছি ল্যাংচা শহরে, মানে বুঝতে পারছো তো, শক্তিগড়। আর কি হলো, তো এখন আমরা চলে এসেছি বর্ধমান। আর ওই সাইডে রাইট সাইডে রাস্তাটা তোমার যাচ্ছে বোলপুরের দিকে, আর আমাদের এই সোজা এই রাস্তাটা বর্ধমান, বর্ধমান, তারপর হচ্ছে আসানসোল, সব এই রাস্তা। এখন ঘুরি ঘুরি দেখি বৃষ্টি একটু একটু নামছে, এবার জোর নেমে গেলে তো চাপ আছেই, সেটা তোমরা ভালো মতোই জানো। তো চলো তোমরাও একটু রাস্তার ফিল নাও, আর আমিও তাদের বৃষ্টির সাথে রাইডটা ফিল নেই। তো চলো ফিল নাও। একটু পরেই আমরা ঢুকে যাব দীঘা বলে যে জায়গাটা আছে সেখানে, তারপরেই হচ্ছে আসানসোল, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, চমৎকার ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে আবার বৃষ্টি। এই রাস্তার জ্যামগুলো আমার সিরিয়াসলি পোষায় না। আমার এই জ্যামগুলো একটু এক ফোঁটাও আমার জ্যাম পছন্দ না। আর লোকেশান যেটা আছে ওটা তো 31 কিলোমিটার দিয়ে দেখাচ্ছে, দেখা যাক। আমরা যে ওই হাইওয়েটা দিয়ে যাচ্ছিলাম, ওটার ওখান থেকে বাঁ সাইডে যে একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তাটা ধরে আমরা বাঁ সাইড নিয়ে নিলাম। আর আমার যে ম্যাপটা নেই বলে, মানে ফোনটা আমি বৃষ্টির জন্য পকেটে ভরে নিয়েছি, তো তার জন্য তোমাদের রাস্তাটা দেখাতে পারলাম না, আর ক্যামেরাটা তখন অফ ছিল।
আর ভালোই বৃষ্টি নেমে গেছে, ঠান্ডাও লাগছে সেরকম। বাবারে মানে 70-80-তে টানছি না, মানে ঠান্ডা লাগছিল ভালোই। ঘড়িতে এখন বাজে 3:53, মানে 4টের কাছাকাছি। আর মাইথন এখান থেকে আর 19 কিলোমিটার। এর আগে আমরা কিছু কিলোমিটার আগে দাঁড়িয়েছিলাম লাঞ্চ করতে, যেখানে আমাদের সময় 2 ঘন্টা লেগে গেছিলো। 2 থেকে 3 ঘন্টা এরকম হতে পারে, আমার ঠিক এক্সাক্ট খেয়াল নেই, কারণ বৃষ্টি পড়ছিল। তো দেখতেই পাচ্ছিলে যখন বৃষ্টি পড়ছিল, যার কারণে আমি আর মানে আমরা যাইনি, এত জোর বৃষ্টি নেমে গেছিলো। তো ভাবলাম কোথাও ওখানে রেস্টুরেন্ট ছিল একবারে সামনে, লাঞ্চ করে বৃষ্টি তারপর কমলো, তারপরে আমরা বেরোলাম। হয়তো এই বৃষ্টির মধ্যে রাইড করা পসিবল না। আর আমার জ্যাকেট এমনি ভিজে গেছে, মানে যা বৃষ্টি হয়েছে সেটা দেখতেই পেয়েছিল ক্যামেরা যতটা দেখিয়েছি, আমার জ্যাকেট পুরো ভিজে গেছে। আর এখন বিশাল ঠান্ডাও লাগছে গাড়ি চালানো, এখন জ্যাকেট ট্যাকেট ভেজা, ভেতরে যেই ড্রেসটা পরা আছে গেঞ্জিটা সেটাও একটু ভেজা আছে হালকা, আর বেশি ভেজা হচ্ছে জ্যাকেটটা, তো যার কারণে ঠান্ডাটাও বেশি লাগছে। এবার যাই তাড়াতাড়ি করে 18 কিলোমিটারটা আর কমপ্লিট করে নিই, ব্যাস। তো এখান থেকে আর 9.2 কিলোমিটার বাকি মাইথন। আর যতটা শুনেছি মাইথনের যে ড্যামটা আছে, আকাশদা আমাকে বললো যে ওখানে নাকি মানে ক্যামেরা অ্যালাউ নয়, ঠিক আছে। তো আমি সেই জায়গাটা আমি ক্যামেরা ঢুকিয়ে দেবো, ঠিক আছে। যতগুলো পারবো, যখন মাইথন ড্যামের সাইডগুলো ঘুরবো তখন তোমাদের ওই ফোন থেকে বা গোপ্রো যে পিছন সাইড থেকে তখন তো করা যায় পিছন সাইড বা ওই সাইডগুলো পাইলে পাহাড় দেখা যায়। তো ওই সব সাইডগুলো আমি করবো, ঠিক আছে, যতটা পারবো তোমাদের দেখাবো। তো জুড়ে থাকো ভিডিওর সাথে, সবটাই দেখতে পাবে। আমরা ওই কল্যাণেশ্বরীর মানে যেই ব্রিজটার আমি কথাটা বলছিলাম, ব্রিজটার কথা, তো ওইটার রাইট সাইডে একটা রাস্তা পড়ে যায়, মানে এই রাস্তাটা, এখান দিয়ে এই ব্রিজটা গেছে আর এখান দিয়ে এই রাস্তাটা, তো এই রাস্তাটা আমরা ধরে নাকি যাচ্ছে। তো হয়তো ওই দিকটা মনে হয় যাবো না, ওই পাটটাতে। এই সাইড দিয়ে পোস্টারে লেখা মাইথন আর কল্যাণেশ্বরী, ঠিক আছে। তো মাইথনটা কত জানি ভুলে গেলাম, হ্যাঁ মাইথন 4 কিলোমিটার, কল্যাণেশ্বরী জানি কত ছিল ভুলে গেছি। তো ফটাফট যাই। আবার বৃষ্টি নেমে গেছে গুড়ি গুড়ি, মানে বৃষ্টি আর কমছে না, দেখছো। তো ঢুকে পড়েছি আমরা মাইথন ড্যাম। তো ভিউটা দেখো, আর উপর সাইডে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড় উপরে কতটা কি দেখতে পাচ্ছ দেখে নাও, ওই যে উপরে পাহাড় দেখা যাচ্ছে মাইথন ড্যামে। রাস্তাটা দেখো কতটা সুন্দর, এদিকে কিন্তু গর্ত আছে। আর ভাইজারটা মানে এত বৃষ্টি পড়েছে, ভাইজারটা ক্লিন করলেও মানে একটু আবছা আছে। রাস্তাটা দেখো গুরু কত সুন্দর, গর্তের সাথে আর পাহাড়ের ফিল, একটু ছোট পাহাড়ের ফিল নিয়ে নেই। আবার কবে সিকিম বা দার্জিলিং যাবো, ততক্ষণে এগুলো নিয়ে ফিল নিয়ে চালাই। আরে বাম্পার, ও এটা তো আপার ড্যামের মতো লাগছে। হ্যাঁ আপার ড্যাম লাগছে। হ্যাঁ একটা দাঁড়িয়ে ছবি তুলি না, দাঁড়িয়ে এদিকে ক্যামেরাটা ঘোরাও। ইয়েস, হ্যাঁ আমার ভিডিও করে দাও না। হ্যাঁ লাভলি।
দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। উফ, একটা পুরুলিয়া আপার ড্যামের ভাইবটা মনে হয় পেলাম। তো অবশ্যই এখনো পুরুলিয়া যাইনি, যাবো একদিন। A few minutes later. তো এখন আছি আমরা মাইথনে, আর এদিকে সব বোটিং করছি। বোটিং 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 ইয়ো, আজকে একটা ইয়ো স্টাইল করে দাও। ইয়ো ইয়ো ইয়ো। আরে এই দেখো চারিদিকটা পুরো ওয়াও, চারিদিকটা পুরো ওয়াও ওয়াও ওয়াও, Looking like a wow. দ্যাটস লুকিং লাইক এ ওয়াও। আর আমরা এখানে কেউ সাদা কাটতে পারি না। So this is the place এখানে আমাদের আজকে আসার কথা ছিল, আমরা পৌঁছে গেছি। এখন নৌকা বিহারে আছি, সুন্দর একটা জায়গা। কেমন লাগছে বলো সবাই, ইদার, দেখে আমাকেও দেখাও। যে জানাও। আমাকেও ভিডিওটা পাঠিয়ে দিও। Hello, hi. এই যে ইয়ো, একটু হাতটা সরাও। একটু হাতটা সরা, পেছন দিক দিয়ে ভিডিও। ইয়ো, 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 ইয়ো। ভেজ বাই মানিক। আর ওই যে আইল্যান্ড, ঠিক আছে, কহনা প্যারে ওই আইল্যান্ডে হয়েছিল গাইস, ঠিক আছে। আমরা কোন আইল্যান্ডে ওই যে গেছি? ঋত্বিক রোশন ওখানে নেমেছিল অমিষা পটেলকে নিয়ে। কোন island এ? ওই আইল্যান্ডটাতে, ওই আইল্যান্ডটাতে, ওই ডান দিকে, এইটাতে? হ্যাঁ ওই ডান দিকের আইল্যান্ডে ঋত্বিক রোশন অমিষা পটেলকে দিয়ে নেচেছিল। এই যে পাখি উড়ে যাচ্ছে, সুন্দর ব্যাপার। কেমন লাগলো সবাই জানাও গ্রুপে, হ্যাঁ এখানে পাখি উঠছে আর আমার ভয় সবাই জানাও কি কেমন লাগলো। সুন্দর লাগছে यार। আর যে স্পিড বোট এই যে এইদিকে স্পিড বোট হচ্ছে, দেখে নিতে পারো, ওই যে কতটা ক্যামেরাতে আসছে। এবার দেখো তোমরা, ওই যে স্পিড বোট যাচ্ছে, আমি ভালো জায়গায় আছি ভাই, আমার ভয়ও নেই পড়ে যাওয়ার। দেখো ওখান থেকে জল টল। তো সবাই দেখলে কেমন লাগলো জানাও একটু, হ্যাঁ। আমরা যেতে চলেছি ওই দূরে যে একটা আইল্যান্ডে পাচ্ছি, ওই আইল্যান্ডে, ঠিক আছে। দুলছে এ মদন কাকা। এ ভাই, দুলছে। এবার ঢেউটা দেখো তোমরা, এই ছবি তুলছে, ভয় লাগছে না এদের। ছবি তুলতে ভয় লাগে। এখানে দুলছে বোটটা, দেখো। এবার নাম্বার এখানে তো হাসাহাসি শুরু করেছে। দুলছে নষ্ট হয়ে যাচ্ছে। মানিক এইমাত্র বললো কি? ভাই, এবার নামবো আমি। তো আমি নামা স্টার্ট করে দিই। আমি যেতে পারি না বলবো। এটা হচ্ছে ছোট আইল্যান্ড, দেখে নাও আইল্যান্ডটা। দুটো মানে ওই সাইডে পাহাড় আছে, আর আমরা কোন দিক দিয়ে এসছি, ওই সাইডটা দিয়ে, ওই সাইডটা দিয়ে আমরা এসছি মাইথনে ওখান থেকে, ঠিক আছে। ওখান থেকে এসে এতটা নিয়ে আসলো, আর এই সাইডটা মানে মারাত্মক ঢেউ। তো বেসিক্যালি আমি এমনিও সাঁতার কাটতে জানি না, ঠিক আছে। তার মধ্যে জলে কোনো বোটে সিরিয়াসলি আমার বিশাল ভয় করে। তার মধ্যে এটা পরে আমার মানে অবস্থা কী হলো, ভয়ে অবস্থা শেষ হয়ে গেছিলো অর্ধেক মাঝখানে এসে। তোমাদের কেমন লেগেছে বোটে এক্সপিরিয়েন্স একটু বলো। হ্যাঁ, খুব খারাপ। তোমার কেমন লেগেছে কি বোটের এক্সপিরিয়েন্স? বোটের ব্যাটারি ছিল না, ব্যাটারি ডুবে গেছিল, ধর না। समझ रहे हो না। তো আমরা এখানে হোটেল নিয়ে নিয়েছি, ওই যে নাম হচ্ছে রবীন্দ্র লজ, দেখে নাও হোটেলটা। আর দেখে নাও এদিকেও একটা পাশে হোটেল, আর এদিকে হোটেল, আর এদিকে পুরো ফাঁকা রাস্তা, পুরোটা ফাঁকা রাস্তা, দেখে নাও। যেখানে মানিক একসাথে বাইক চালাবে। হ্যাঁ। The next day. তো সবাইকে গুড মর্নিং। এটা হচ্ছে ডে 2, ঠিক আছে। আর আগের দিন হোটেল অবধি এসে তারপর ভিডিওটা আর করিনি, কন্টিনিউ আর করা হয়নি, তখন গোপ্রোতে চার্জ শেষ হয়ে গেছিলো। তাই ডে 2 মানে সেকেন্ড ডে, আজকে সকালে নেক্সট ডে মর্নিংয়ে শ্যুট করছি ভিডিওটা। আর রাতে অনেক কিছু দেখানো যায় না, তো তার জন্য আমি দিনের বেলায় ভিডিওটা আবার শ্যুট করছি, যাতে ভিডিওটা বড় না হয়। তো আমাদের রুমটা তোমাদের এবার দেখাচ্ছি, আগের দিকটা দেখে নাও। এটা হচ্ছে রুমের 3টে বেড, একটাতে আমাদের পুরো জ্যাকেটের হেলমেট দিয়ে ভরিয়ে রেখেছি, এদিকেও একটা, আর এদিকে এই যে একজন ঘুমিয়ে যাচ্ছে আর ফোন ঘাঁটছে, আর এদিকে একটা টেবিল, দেখে নাও। আর একটু পরে বাইরের দিকে যাব, তখন তোমাদের ভিউটা দেখাবো। জাস্ট ভিউটা দেখে তোমরা কমেন্ট করে বললে তোমাদের কেমন লেগেছে। তো এখন আমরা সব বেরিয়ে যাব হোটেল থেকে, আর 11:44 টাইম বেজে গেছে।
ওঠার রাস্তাটা দেখো তোমরা, ওয়াইডে তোলো, ওয়াইডে ওয়াইডে। ভাই সাইড সাইড, এদিকে এদিকে। खतरों का खिलाड़ी एक ও এই এটা থাম্বনেল ক্লিক করে নেই, থাম্বনেল থাম্বনেল। এখন আমরা এই হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা হচ্ছে চ্যানেলে নতুন, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। আর জুড়ে থাকো আমাদের এই চ্যানেলের সাথে, রাইডার বাই মানিক চ্যানেলের সাথে। আরও তোমরা ট্রাভেল ব্লগ দেখতে পারবে। আর মাইথন তোমরাও আসো, ঘুরে যাও, খুবই সুন্দর জায়গা। যারা এখনও আসোনি তো একবার প্লিজ ভিজিট করে দেখো, খুবই ভালো লাগবে। আর এই রাস্তাগুলো তো দারুণ, যতটা রাতে আমি তোমাদের দেখিয়েছিলাম, তো দিনের বেলা দেখো। আর আমরা ওই আইল্যান্ডে গেছিলাম, ওই সাইডে একটা আইল্যান্ডে আমরা গেছিলাম, তো দারুণ জায়গাটা ওই আইল্যান্ডে। আর এই সাইডে ভিউটা দেখো তোমরা একবার, স্যাডেলিং করে দেখাচ্ছি, দেখো। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততদিনের জন্য টাটা, বাই বাই।